Good morning, dear students. So, as you can see, in this class I will start a new topic from your syllabus with which you are already familiar with. The topic is narration. So, with this topic you are so much familiar from your high school till higher secondary, and I think this is the last chance for you to grasp the concept about narration. This is the final chance for you with your final examination, because after this year you will have no grammar in your syllabus afterward. So, narration is the most important part of your syllabus, and from narration you will have 4 marks in your final examination. There will be 2 questions, each one carrying 2 marks. So, 2 into 2, there will be 4 marks with no alternatives. You will be given 2 questions to answer. There will be no alternatives, there will be no option. So this 4 marks is compulsory for you. So I hope you very attentive in this class and clear the concept about narration in this class. So first of all, welcome all of you to this class, and after that, narration, as we know, narration or speech, you can say narration or speech. So narration or speech are 2 kinds: direct narration and indirect narration. So the definition of direct narration and indirect narration, I'll tell you, this is very important to know whether the sentence is in direct narration or in indirect narration. This is very important to point out or to know whether the sentence is in direct narration or indirect narration. So if you get the knowledge about the definition of direct narration and indirect narration, you will have the ability to distinguish direct narration with indirect narration. So first of all, direct narration, as its name signifies, direct narration, the definition is: while the said speech or said utterance of a person, you tell someone same to same without any changes, then it will be direct narration. See the definition I have written down. Direct narration or speech, the definition I have written down and you can see on the screen: when the said speech of someone report as same as uttered, or in other words, without changing the utterance of the first person, is called direct narration or speech. In Assamese, I'd like to make you understand, je kunba ejon manuhor kotha ba ji koise manujone সেই কথাখিনি হব তোমার যাই কেনে ফার্স্ট পার্সনের কথা, তোমাক কইছে তুমি সেকেন্ড পার্সন এই ক্ষেত্রত। সো ফার্স্ট পার্সনের কথাখিনি তুমি হুবহু একে ধরনের কই দিলা, যেখানে তেও কইছে সেম টু সেম সেইখিনি কই দিলা, সেইটো হব তোমার ডাইরেক্ট নারেশন অর ডাইরেক্ট স্পিচ। এক্সাম্পল দিলে,
Rahul said, I am ill. Rahul said, I am ill. So, the sentence uttered by the first person, I have written same to same. So, without any chance. What Rahul said? I am ill. That means he was ill. So, this is direct narration. There is no changes. Whatever Rahul had said, I have said to someone or I have written exactly. There is no changes. What Rahul had uttered, same to same I have written. This is direct narration. And next, indirect narration. While the said speech or said utterance of someone, you just mention with some changes of noun from pronoun or in your own style. যে কোনোবা এজন মানুহৰ কোৱা কথাখিনি তুমি তোমাৰ নিজা ভাষাত নাউন প্ৰনাউনবিলাক অলপ চেঞ্জেছ কৰি ক'লা, অলপ চেঞ্জেছ কৰিলা, হা? কিন্তু কথাটো সেইটোৱে থাকিব, কিন্তু অলপ নাউন প্ৰনাউনৰ চেঞ্জেছবিলাক কৰিবা, তোমাৰ নিজা ষ্টাইলত ক'বা, তোমাৰ নিজা ভাষাত ক'বা, সেইটো হ'ব তোমাৰ ইনডাইৰেক্ট নেৰেশ্যন। দ্য ডেফিনেশ্যন চি হিয়াৰ, ইনডাইৰেক্ট নেৰেশ্যন অৰ স্পীচ, হুৱেন দ্য চেইড স্পীচ অফ সামৱান ৰিপৰ্ট ইন দ্য স্পীকাৰ্ছ, স্পীকার মানে এতে সেকেন্ড পার্সন, তুমি হলা সেকেন্ড পার্সন, যিয়ে তোমাক কইছে কথাখিনি সেইটো হল ফার্স্ট পার্সন, আর তুমি যাক কবা সেইটো হল থার্ড পার্সন। সো উন স্টাইল ইন দ্য স্পিকার্স, উন স্টাইল আই ই ইন আদার ওয়ার্ড চেঞ্জিং দ্য নাউন টু প্রোনাউন ইজ কল্ড ইন ডাইরেক্ট নারেশন অর স্পিচ। এক্সাম্পল দিলে ভালকে গম পাবা, সাবা এক্সাম্পলস। রাহুল সেড দ্যাট হি ওয়াজ ইল, কিন্তু রাহুলে কি কৈছিল? রাহুলের নিজা মুখর কথাখিনি আছিল, রাহুল সেড আই এম ইল, আর আই ঠাইত আর টেন্সর পরিবর্তন করে আমি এতে লিখিছো কি হি ওয়াজ ইল, এইখানে মই চেঞ্জেস করিলো বক্তার কথাখিনি, এইখানে মই চেঞ্জেস করি কোনবা এজন থার্ড পার্সন মানুষক কলো মই। তো এইটো হয়ে গেল আমার ইনডাইরেক্ট নারেশন, আর রাহুলে যেটু কইছে হুবহু সেইটোই মই কই দিলো, সেইটো হৈ গ'ল ডাইৰেক্ট নেৰেশ্যন। আৰু অলপ চেঞ্জেছ কৰিলোঁ নাউন প্ৰনাউন বা টেন্সৰ পৰিৱৰ্তন কৰিলোঁ, এইটো হৈ গ'ল আমাৰ ইনডাইৰেক্ট নেৰেশ্যন। কিন্তু কথা কিন্তু সেইটোৱে, ৰাহুলে কৈছিল আই এম ইল, ৰাহুল ছেড দেট হি ৱাজ ইল, তেওঁৰ বেমাৰ। দুটা চেণ্টেন্সৰ মিনিং কিন্তু একেটাই। চ' একচেপ্ট দিছ টু ডেফিনেশ্যন, দেৰ আৰ টু ডেফিনেশ্যন মোৰ। আমি এতিয়া গম পালোঁ যে ডাইৰেক্ট নেৰেশ্যন আৰু ইনডাইৰেক্ট নেৰেশ্যন কি হয়। এতিয়া ডাইরেক্ট নেরেশনত দুটা পার্ট থাকে, এই দুটা পার্ট কি কি আকৌ, রিপোর্টিং স্পিচ এন্ড রিপোর্টেড স্পিচ। এতিয়া রিপোর্টিং স্পিচ কোনখিনি, রিপোর্টেড স্পিচ কোনখিনি, কি কিয়নো এইটো বস্তুর আমার জনার খুবই দরকার। আমি নেক্সট যেবিলাক আলোচনা করিম, হ্যাঁ, সেইবিলাক আমি রিপোর্টিং স্পিচ আর রিপোর্টেড স্পিচ বা রিপোর্টেড ক্লজ বা রিপোর্টিং ক্লজ এইগুলি আমি উল্লেখ করিম আমার রুলসবিলাকত। সো সেইকাৰণে আমি জানি লওয়া দরকার যে রিপোর্টিং ক্লজ বা রিপোর্টিং স্পিচ কোনটো আর রিপোর্টেড ক্লজ বা রিপোর্টেড ক্লজ কোনটো স্পিচ কোনটো। সো প্রথমত আহিল আমার রিপোর্টিং, রিপোর্টিং ক্লজ ডেফিনেশন মই লিখিছো, তার আগতে কৈ লৈছো। রিপোর্টিং ক্লজটো হল যেনেকা সেন্টেন্স এটার সাবজেক্ট, আমি জানো যে সাবজেক্ট কাক কয় সেন্টেন্স এটার, যে যিয়ে কয় বা যার বিষয়ে কোয়া হয় সেইটোৱে হল আমার সেন্টেন্স এটার সাবজেক্ট হয়। ঠিক তেনেকাকে নেরেশনের ক্ষেত্রে যিয়ে কয় বা যার বিষয়ে কোয়া হয় সেইটো হল আমার রিপোর্টিং ক্লজ বা স্পিচ, আর যি কয় যিখিনি কথা কয় তেও, হ্যাঁ, রিপোর্টিং ক্লজে যিখিনি কথা কয় সেইটো হল আমার রিপোর্টেড ক্লজ। ডেফিনেশনটো চাবা, ফার্স্ট আহিল আমার রিপোর্টিং ক্লজ। দ্য ক্লজ হুইচ রিপোর্টস অর সে সামথিং ইজ কল্ড রিপোর্টিং ক্লজ, যে যিটো ক্লজে কিবা রিপোর্ট করে নাইবা কিবা কয় সেইটো হল আমার রিপোর্টিং ক্লজ। এক্সাম্পল, রাহুল সেড আই এম ইল, সেই সেম সেন্টেন্সটো মই লৈছো।
Rahul said, I am ill. Here, the first clause reports that Rahul was ill. First clause, Rahul said tamane. Duta clause ase, Rahul said at a clause, I am ill at a clause. So, Rahul said to, etu hal tomar jai kane, first clause. Aro e first clause ki koise, je Rahul, Rahul e koise, mur bemar. So, Rahul e koisil, etu hal amar reporting clause. Next, reported clause ase amar. Reported clause, the clause which is reported or said by reporting clause is called reported clause. Jitu clause ba jitu kotha already reporting clause e koi dise hekhini hobo tomar reported clause. Example, Rahul said I am ill. In this sentence, Rahul said or reported that he was ill. So he was ill, the clause is reported clause. তেওঁৰ যে বেমাৰ আছিল এইটো হ'ল আমাৰ ৰিপৰ্টেড ক্লজ ৰাহুলে ৰিপৰ্ট কৰিছে কি ৰিপৰ্ট কৰিছে যে মোৰ বেমাৰ বা আমি ক'লে ইনডাইৰেক্টলি ক'লে তেওঁৰ বেমাৰ আছিল সো তেওঁৰ বেমাৰ আছিল এইখিনি কথা কোনে কৈছে ৰিপৰ্টিং ক্লজে কৈছে সো এইটো হ'ল আমাৰ ৰিপৰ্টেড ক্লজ সো দিস ইজ দ্য ডেফিনেশ্যন অফ ডাইৰেক্ট নেৰেশ্যন ইনডাইৰেক্ট নেৰেশ্যন ৰিপৰ্টেড ক্লজ এণ্ড ৰিপৰ্টিং ক্লজ সো নেক্সট উই হেভ সাম এডভাৰ্বছ একৰ্ডিং টু দিয়াৰ পজিশ্যন Changes of some adverbs according to their position. Janaka direct of eta adverb thakile hetu indirect of jai kene ki hobo. Example hisabe swa now thakile then hoy ami janu amar idea ase tothapi tumoi shart to bonaiso now thakile then hobo direct speech ot jodi now thake hetu indirect speech ot speech ot jai kene then hoy jabo automatic eto ami shart to মাইণ্ডত ছেভ কৰি ৰাখিব লাগিব কনচেপ্ট আমাৰ থাকিব লাগিব নেক্সট টুডে থাকিলে টেট ডে হয় নেক্সট টু নাইট থাকিলে ডেট নাইট হ'ব এই চাৰ্টটো তোমালোকে ভিডিঅ'টো লাগিলে পজ মাৰি নহ'লে স্ক্ৰীনশ্বট মাৰি লৈ ল'বা টমৰো থাকিলে দ্য নেক্সট ডে হ'ব দ্য নেক্সট ডে থাকিলে দ্য ফলোয়িং ডে হ'ব ইয়েষ্টাৰডে থাকিলে দ্য প্ৰিভিয়াছ ডে নাইবা দ্য ডে বিফৰ লিখিব লাগিব লাষ্ট উইক থাকিলে দ্য প্ৰিভিয়াচ উইক অৰ দ্য উইক বিফৰ লিখিব লাগিব এগ থাকিলে বিফৰ হ'ব হিয়াৰ থাকিলে দিয়াৰ হ'ব দিছ থাকিলে ডেট হ'ব হা দিছ থাকিলে দোজ হ'ব এইখিনিয়ে হ'ল আমাৰ চাৰ্টটো গ'ল এতিয়া নেক্সট ৰুলছ ফৰ চেঞ্জিং ফ্ৰম ডাইৰেক্ট টু ইনডাইৰেক্ট নেৰেশ্যন তোমালোকক অলৰেডি বহুতবাৰ শিকোৱা হৈছে তাৰোপৰি এইটো ভিডিঅ'ত শিকোৱা হ'ব মই কেইটামান ৰুলছ লিখিছোঁ উইথ এক্সাম্পলছ হা ভিডিঅ'টো তোমাৰ ফাৰ্ষ্ট পাৰ্ট হ'ব এই ভিডিঅ'টো নেক্সট আৰু দুটামান পাৰ্ট হ'ব হা নেৰেশ্যন আমি কভাৰ আপ কৰিম চ' ৰুলছ ফৰ চেঞ্জিং ফ্ৰম ডাইৰেক্ট টু ইনডাইৰেক্ট নেৰেশ্যন এক নম্বৰ ৰুলটো কি আছে ইফ দ্য ৰিপৰ্টিং ক্লজ কোনটো প্ৰথমৰ যোনে কিবা কয় যেনেকৈ ছাবজেক্ট আমাৰ হা If the reporting clause is in present or future tense, then there would be no change of this of tense while the changes occurs from direct to indirect speech. Pronoun will be changed. There should be that conjunction between the two clause, and if there is object in the reporting clause, then instead of say, it would be tell. So, as a whole, Akhamiyat kotha kini hol, je, jodi reporting clause or clause 2, রিপোর্টিং ক্লজটো যদি প্ৰেজেণ্ট নাইবা ফিউচাৰ টেন্সত থাকে তেনেহ'লে ৰিপৰ্টেড ক্লজৰ টেন্সৰ কোনো পৰিৱৰ্তন নহ'ব যেতিয়া তুমি ডাইৰেক্টৰ পৰা ইনডাইৰেক্ট কৰিবা কি পৰিৱৰ্তন হ'ব তেনেহ'লে খালি পৰিৱৰ্তন হ'ব তোমাৰ প্ৰনাউনৰ পৰিৱৰ্তন হ'ব আৰু দুটা ক্লজ যেতিয়া ডাইৰেক্টৰ পৰা ইনডাইৰেক্ট কৰিবা দুটা ক্লজৰ মাজত এটা ডেট কনজাংশ্যন বহাই হা ডেট কনজাংশ্যন বহাই দুটা চেণ্টেঞ্চ আমি একলগ কৰি পেলাম আৰু যদি রিপোর্টিং ক্লজটোত ডাইরেক্ট যেতিয়া থাকিব ডাইরেক্টত যেতিয়া থাকিব যদি অবজেক্ট থাকে হ্যাঁ অবজেক্ট আমি গম পাও যে শেষত তোমার হি সেড টু মি এ মি টু আমার অবজেক্ট হি সেড টু মি দ্যাট আই এম ইল এনেকা যদি হয় তেনেহলে হি সেড টু মি এইটো রিপোর্টিং ক্লজ আর এইটো অবজেক্টটো হল মি এনেকা যদি হয় তেনেহলে সেই ভার্ব রিপোর্টিং ভার্ব সে থাকে সেই সের পরিবর্তে আমি কি করিম টেল টেল লিখিব লাগিব এইটো আমাৰ নিয়ম সো এক্সাম্পল দিলে চাবা
examples. Number one, Raju says I am ill. Rahul said I am ill. এনেকে এটা sentence লৈছো কিন্তু এতে tense follow কৰিবা tense কোনটো tense হতা আছে এতে সাবা Raju says Rajuয়ে কয় তার মানে reporting clause এটো আমার এই reporting clause টো আমার present tense হতা আছে present indefinite tense হতা আছে so আমাক কোৱা হৈছে যদি reporting clause টো যদি present নাইবা future থাকে তেনেহলে director পৰা indirect কৰোতে reporting clause কোনো পৰিৱৰ্তন নহব Raju says, reporting clause, present indefinite hota se, to I am ill, e reported clause tour, amar kono poriborton no hobo, director para indirect korute. Khali am ki koribo lagibo, pronoun poriborton koribo lagibo, aro ei duta clause or majote eta that conjunction bohabo lagibo, ha, aro yate amar reporting clause hot object o nai, so ami says to says e likhibo parim. Answer to ki hobo ten hole Raju says that he is ill etu tumi I thait je he hol I thait he ba she hoy director pa indirect korute I thait he ba she hoy jodi male hoy matamanu hoy ten hole he hobo aru maiki manu hole she hobo আৰু এইটো বেলেগটা ষ্টাইলত তুমি বুজি ল'ব পাৰা বেলেগটা আইডিয়াটো তুমি কৰিব পাৰা যে Raju says I am ill Rajuয়ে কয় মোৰ বেমাৰ তো এই কথাখিনি ইনডাইৰেক্টলি যদি মই কওঁ বেলেগ এজন মানুহক Rajuয়ে মোক কৈছে যে মোৰ বেমাৰ সেই কথাখিনি মই থাৰ্ড পাৰ্সন এজন মানুহক কম কি কম যে Raju says Rajuয়ে কয় যে তেওঁৰ বেমাৰ কম মোৰ বাখাত সেন্স কৰি কম নলব নাউন প্ৰনাউনৰ সেন্স কৰি কম আৰু হে কাৰণে তেটো ইনডাইৰেক্ট নেৰেশ্যন সো ডাইৰেক্টৰ পৰা ইনডাইৰেক্ট কৰোতে এটো ফলো কৰিব পাৰা তোমালোকে নেক্সট এক্সাম্পল হি সেজ টু মি আই এম রং তেও মোক কয় আ মোৰ ভুল তো ফার্স্ট পার্সন মানুহে মোক এজনে কৈছে হ্যাঁ মোৰ বন্ধু এজনে কৈছে কি কৈছে যে মোৰ ভুল তো এইটো এতিয়া মই যেতিয়া সেকেন্ড পার্সনে থার্ড পার্সন এজন মানুহক কি কম তেনহলে কি কম হ্যাঁ তেও মুক কয় যে তেওর ভুল হ্যাঁ এটা তো টেন্সর পরিবর্তন নহব কিয়নো আমার রিপোর্টিং ক্লজ তো প্রেজেন্ট ইনডিফিনিট হতে আছে বা ফিউচারত থাকিলে আমার এবলা টেন্সর কোনো পরিবর্তন নহয় হ্যাঁ আগটো আছিল আমার এক্সাম্পল রাহুল সেড আই এম ইল রাহুল সেড আছিল পাস্ট টেন্সত আছিল কিন্তু সেই কারণে হি ওয়াজ ইল হয়েছিল কিন্তু এতে Raju says বা Rahul says I am ill says এটো প্রেজেন্ট টেন্সত আছে সেই কারণে এবিলাক টেন্সর কোনো পরিবর্তন নহয় নিয়মটো জাস্ট ফলো করিবা পিছলে আৰু বহুত নিয়ম আছে হ্যাঁ নিয়ম কিটা কনসেপ্টত রাখিবা লাহে লাহে তোমালোকৰ ক্লিয়ার হ'ব বস্তু বিলাক সো Raju says to me I am wrong এটো করিলে কি হ'ব আইডিয়া কৰা শুনল সেকেন্ডতে ভাবা শুন যে Raju he says to me I am wrong এটো ইনডাইরেক্ট নারেশনত করিলে কি হ'ব He says to me, ete he says to me, a me to kintu amar object ase. So, a says or poribote amar ki hobo, tells hobo. So, answer to ki hobo, he tells me, aro duta conjunction or majot, duta closure majot eta that hobo, conjunction hisabe. So, he tells me that, aro I thait ki hobo, he, teo koise, to tene hole, I thait he hoi jabo. He tells me that he is wrong. চোৱা আনচাৰটো ইয়াতে আছে হি টেলছ মি ডেট হি ইজ ৰং টেলছ হ'ল কিয়নো ৰিপৰ্টিং ক্লজটোত আমাৰ অবজেক্ট আছে মি অবজেক্ট চ' চেৰ সলনি আমাৰ টেল হৈ যাব হ'ল ডেট কনজাংশ্যন বহিল আৰু প্ৰনাউনৰ পৰিৱৰ্তন হ'ব আই থাইত হি হ'ব কিয়নো Rajuয়ে হি তেওঁ যেনেকৈ মোক কৈছিল তেনেকৈ মোক ক'লোঁ মই ক'লোঁ তৃতীয় ব্যক্তিক তো এইটো হৈ গ'ল আমাৰ ডাইৰেক্ট নেৰেশ্যন ইনডাইৰেক্ট কৰিব লাগিব যে মোৰ অলপ চেঞ্জেছ কৰিব লাগিব মোৰ ভাষাৰ অলপ চেঞ্জ কৰিম সেইকাৰণে এতিয়া তেওঁ কৈছোঁ নেক্সট আৰু এটা এক্সাম্পল ৰহিম চেজ উই শ্বেল প্লে ফুটবল হা চ' এইটো কি হ'ব ইয়াতেতো অবজেক্ট নাই তো চেজ চেজে থাকিব ৰহিম চেজ ডেট উই শ্বেল প্লে ফুটবল উইৰ এটা পৰিৱৰ্তন হ'ব উইৰ ঠাইত কি হ'ব ৰহিমে কৈছে সিহঁতে আমি ফুটবল খেলিম সো এই কথাটো আমি মই মোৰ ভাষাৰে কৈ দিলে কি হ'ব ৰহিমে কৈছে যে
সিহঁতে ফুটবল খেলিব, সিহঁত মানে দে, সো দে লগত উইল বহাবা, হা বিভাগ শেল নহব উইল হব। সো রহিম সেজ দ্যাট দে উইল প্লে ফুটবল। সো দিস ইজ দ্য ফার্স্ট রুল উইথ সাম এক্সাম্পলস। এতিয়া তুমি স্ক্রিনশ্বটও লব পারা, আর নহলে এতিয়া তুমি পজ মারি ভিডিওটো ধুনিয়াকে নিয়মটো লিখি লবা আর এক্সাম্পল কেটে লিখি লবা। নেক্সট আগুয়াই যাম মই। নেক্সট দুই নম্বর রুলটো আছে, ইফ দ্য রিপোর্টেড ক্লজ ইজ ইন ইউনিভার্সেল ট্রুথ অর হ্যাবিচুয়াল অ্যাকশন, ইন দিস কেস রিপোর্টিং ক্লজ মে বি ইন এনি টেন্স, দেন দেয়ার উইল বি নো চেঞ্জ অফ রিপোর্টেড ক্লজ টেন্স। যদি এতিয়া রিপোর্টিং ক্লজ নহয় রিপোর্টেড ক্লজটো, রিপোর্টিং ক্লজে যেটো কয় সেইটো রিপোর্টেড ক্লজ, সেই রিপোর্টেড ক্লজটো যদি আমার কি হয় ইউনিভার্সেল ট্রুথ চিরসত্য কথা নহলে হেবিচুয়াল অ্যাকশন অব্যাগত কিবা কার্য হয়, তেনেহলে এই ক্ষেত্র রিপোর্টিং ক্লজটো যিকোনো টেন্সত থাকিব পারে, প্রেজেন্ট ইনডিফিনিট থাকক, ফিউচার থাকক, পাস্টত থাকক, হ্যাঁ যদি রিপোর্টেড ক্লজটো চিরসত্য কথা নাইবা অব্যাগত কাম হয় তেনহলে রিপোর্টেড ক্লজর টেন্সর কোনো পরিবর্তন নহব, খালি মাজত এটা ডেট কনজাংশন বহিব। এক্সাম্পল হিসাবে সাবা এক নম্বরটো লৈছো, রুবুল সেইড আই রাইজ এট ডন, আই রাইজ এট ডন এটো হেবিচুয়াল অ্যাকশন, হ্যাঁ এটো আমার রিপোর্টেড ক্লজ, রিপোর্টেড ক্লজটো আমার কি আছে হেবিচুয়াল অ্যাকশনত আছে অব্যাগত কাম, মই সদায় রাতিপুৱা সোনকালে উঠো বা হ্যাঁ সোনকালে উঠো, সো এটো কি হব হেবিচুয়াল অ্যাকশন, তো এটো যদি হেবিচুয়াল অ্যাকশন হয় রিপোর্টেড ক্লজটো তেনহলে এই রিপোর্টিং ক্লজটো যিকোনো টেন্সত থাকক, ইয়াতে পাস্টত আছে, প্রেজেন্টত থাকক, ফিউচারত থাকক, প্রেজেন্ট পারফেক্টত থাকক, তেনহলে টেন্সর কোনো পরিবর্তন নহব, কিন্তু খালি মাজত এটা এই কমা ইনভার্টেড কমা উঠি যাব, মাজত এটা ডেট কনজাংশন বহাই সেম টু সেম লিখি দিলে হয়ে যাব, যেনে লিখিছো মই অলরেডি রুবুল সেড দ্যাট হি রাইজেস এট ডন, খালি নাউন প্রনাউনের পরিবর্তন হব, কিয়নো তুমি তোমার ভাষাত কই আছা এতিয়া। নেক্সট ফাদার সেজ দ্য মুন হ্যাজ নো লাইটস অফ ইটস ওন, দেউতাকে কয় যে চন্দ্র নিজস্ব পোহর নাই, চিরসত্য কথা চন্দ্র নিজস্ব পোহর নাই, তেনহলে খালি মাজত এটা ডেট কনজাংশন বহাই দিবা, ফাদার সেজ দ্যাট দ্য মুন হ্যাজ নো লাইটস অফ ইটস ওন। নেক্সট এক্সাম্পল, রুকসার উইল সে আই এম গোয়িং ফর শপিং, হ্যাঁ রুকসার উইল সে এটা ফিউচারত আছে, হ্যাঁ আৰু আই এম গোয়িং ফর শপিং মই বজাৰ কৰিবলৈ গৈ আছো, এইটো তুমি অব্যাগত কামত ধৰা, কিয়নো রুকসারে মাজে মাজে সদায় কৈ থাকে মই শপিং কৰিব যাম শপিং কৰিব যাম, এনেকুৱা অর্থত কথাটো লিখা হৈছে এক্সাম্পল হিচাপে, সো এইটো সেম টু সেম থাকিব অব্যাগত কাম, যেহেতু উইল সে দ্যাট শি ইজ গোয়িং ফর শপিং। সো দিস ইজ দ্য এন্ড অফ দ্য এন্ড অফ দ্য ক্লাস, এণ্ড নিয়মটো তোমালোকে ধুনীয়াকৈ লিখি লোৱা এতিয়া, অঁ লাগিলে স্ক্ৰীনশ্বট লৈ লোৱা, নহ'লে পজ মাৰি এই নিয়মটো লিখি এক্সাম্পলকেইটা লিখি লোৱা। চ' দুটা ৰুলছ তোমালোকক আজি দিয়া হ'ল, অঁ আৰু কেইটামান ডেফিনেশ্যন দিয়া হ'ল, তোমালোকে ধুনীয়াকৈ নোট ডাউন কৰিবা আৰু ধুনীয়াকৈ পঢ়ি ৰাখিবা, অঁ পিছলৈ আমি আগবাঢ়ি যাম, আৰু বহুতকেইটা নিয়ম আছে নেৰেশ্যনত, তাৰপিছত আমি পৰীক্ষাত অহা যিবিলাক নেৰেশ্যন আছে সেইবিলাক চল্ভ কৰিব পাৰিম। সো বেসিক নলেজটো আমাৰ খুব বেছি দরকারী, বেসিক উইদাউট বেসিক নলেজ উই কেনট চল্ভ দ্য ডিফিকাল্ট নেৰেশ্যন, সো ফার্স্ট অফ অল হ্যাভ দ্য বেসিক কনসেপ্টস এন্ড আফটার দ্যাট আই উইল টেক সাম ডিফিকাল্ট কোয়েশন হুইচ ইজুয়ালি কামস টু ইউর এক্সামিনেশন ইন ইউর এক্সামিনেশন, সো এন্ড উইল সলভ দ্য ডিফিকাল্ট কোয়েশন। সো ফার্স্ট ক্লাস দিস ইজ দ্য ফার্স্ট পার্ট, সো নোট ডাউন করিবা, থ্যাংক ইউ অল ফর ওয়াচিং দ্য ভিডিও।